আসসালামু আলাইকুম। এখন আছি আমরা মুন্সিগঞ্জের একটি কীর্তশালী বিল্ডিংয়ে। এটা অনেক পুরাতন এবং খুবই নান্দনিক ডিজাইন এটা তৈরি হয়েছে। প্রাচীন সভ্যতার একটি সৃষ্টি। অনেকটা এটা দেখলে মনে হবে আপনার বাহুবলী ছবি যে বিল্ডিংগুলো ছিল ছবির মাঝে, অনেকটা এরকমই এবং অনেক পুরাতন। আসতে পারেন মুন্সিগঞ্জ জেলা টঙ্গীবাড়ি থানার সোনারং গ্রামের এই মূর্তিতে।